যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের খেরসনে ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে সবই। বাড়িঘরের চালা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তৈরি হয়েছে মানবিক পরিস্থিতি, দেখা দিয়েছে তীব্র বিশুদ্ধ পানির সংকট। দানিপ্র নদীর বাঁধ ধসের ঘটনায় শুধু ইউক্রেনীয়রাই নয়, উল্টো বিপাকে রুশ সেনারাও। কিয়েভের দাবি, বন্যায় ভেসে গেছে এলাকাটিতে অবস্থানরত রুশ সেনারা। কারণ হিসেবে বলা হচ্ছে, খুব গোপনীয়তার সাথে এই হামলা চালিয়েছে মস্কো, তাই আগে ভাগে জানানো হয়নি তাদের সেনাদেরও। ইউক্রেন এক শীর্ষ সামরিক কর্মকর্তার দাবি, মঙ্গলবার যখন বাঁধটি ধ্বংস করে দেওয়া হয় তখন রুশ বাহিনীর কেউ পালাতে পারেনি। দানিপ্র নদীর অপর প্রান্তে থাকা তাদের সব রেজিমেন্ট পানির নিচে তলিয়ে যায়। এতে হতাহত হয়েছেন অনেকে। ড্রোন এবং সেখানে থাকা নিজেদের সেনাদের মাধ্যমে এসব ব্যাপারে জানতে পেরেছেন তারা। জেলেনস্কি প্রশাসনের অভিযোগ, দানিপ্র নদীর বাঁ পাশের পানির উচ্চতা বাড়াতে হাইড্রো পাওয়ার প্লান্ট উড়িয়ে দেয়। তাদের লক্ষ্য ছিল ইউক্রেনীয় সেনারা যেন পাল্টা আক্রমণ চালাতে না পারে তা নিশ্চিত করা। তবে খেরসনে অবস্থানরত রুশ সেনাদের খুব সম্ভবত আগে থেকে কোনো কিছুই জানানো হয়নি, কারণ পুরো হামলার বিষয়টি গোপন রাখার চেষ্টা করেছে বলে ধারণা করা হচ্ছে। প্রায় ৯৮ ফুট প্রশস্ত এবং ৩.২ কিলোমিটার দীর্ঘ বাঁধটি ১৯৫৬ সালে কাখোভকা জলবিদ্যুৎ কেন্দ্রের অংশ হিসেবে দানিপ্র নদীর উপর নির্মাণ করা হয়। বাঁধটিতে রুশ বাহিনী হামলা চালিয়েছে দাবি করে ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, যদিও তা প্রত্যাখ্যান করে আসছে পুতিন সরকার। বিশ্লেষকদের মতে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাখমুতের কৌশলগত গুরুত্ব খুবই কম, তবে প্রতীকী গুরুত্ব রয়েছে। সম্প্রতি ইউক্রেনের নতুন করে হামলা জোরদার করেছে রাশিয়া। রাজধানী কিয়েভ সহ গুরুত্বপূর্ণ বেশিরভাগ অঞ্চলে চালানো হচ্ছে রকেট আর মিসাইল হামলা। কিয়েভের অভিযোগ, বেসামরিক নাগরিকদের টার্গেট করে চালানো হচ্ছে হামলা। পশ্চিমা বিশেষজ্ঞরা মনে করছেন এই যুদ্ধকে আরও দীর্ঘায়িত করতে চাইছে রাশিয়া। কোনো জয় বা পরাজয় নয়, ইউক্রেনকে কোণঠাসা করে রাখতেই তাদের মূল লক্ষ্য বলে মন্তব্য করা হয়। অমিত হাসান রবিন, কালবেলা ডেস্ক।